হ্যাঁ আর এই যে আমার দুলাভাই আছে দুলাভাইরা মাগ না এনে আমার দাঁড়িয়ে থাকবার দিব বুঝলেন নাই গোল্ডেন কট আছে তিনটা কি হয় চাইরে চলবে তারপরে ফ্রেশ না ফ্রেশ হলে আর কোনো কথা আছে আর আউলটা বাচ্চা আউলটা 3টা আর একটু এখন নামে পরে আপনার টাকা দাম দিবেন ভাই তুমি তো রাখি ও একটু পরে আইবো ও সেটা আমি দেখতে পছন্দ হইবে গোল্ডেন ছাড়ুন আপনি এইটা এই জিনিস খেয়াল করছেন জাকির ভাই সকালবেলায় যে দাম কয় নইলে আধা